ইরানের সর্বোচ্চ নেতা ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা করবে না তেহরান। যুক্তরাষ্ট্রের আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি একথা জানান। খবর প্রেস টিভির। মঙ্গলবার জাতির উদ্দেশ্যে টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে খামেনি বলেন, হুমকির মুখে আলোচনার প্রস্তাব গ্রহণ করা এমন একটি বিষয় যা কোনো মর্যাদা সম্পন্ন জাতি করতে পারেন। কোনো প্রজ্ঞাবান রাষ্ট্রনায়ক কখনো তা সমর্থন করবে না। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা শিথিল করার একটি প্রস্তাব বাতিল করে দেওয়ার কয়েকদিন পর এ ভাষণ দিলেন খামেনি। তিনি বলেন, যুক্তরাষ্ট্র আলোচনার ফলাফল আগেই ঘোষণা করেছে, আর তা হলো ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কর্মসূচি ত্যাগ করতে হবে। তার মতে এটা কোনো আলোচনা নয়, বরং চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত। ভাষণে তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে ওয়াশিংটনের সঙ্গে আলোচনা ইরানের জন্য কোনো সুফল নয়, বরং গুরুতর এবং সম্ভবত অপূরণীয় ক্ষতি বয়ে আনবে। ইরানের সর্বোচ্চ এই ধর্মীয় নেতা বলেন, এই ধরনের হুমকির মুখে আলোচনা প্রস্তাব গ্রহণ করা অর্থ হবে হুমকি পেলে আমরা কাঁপতে থাকি এবং আত্মসমর্পণ করতে পারি। তার মতে, হুমকিতে মাথা নত করলে এটা চলতেই থাকবে এবং ভবিষ্যতে আরও নানা ধরনের দাবি তোলা হবে। ইরান কখনোই তার পারমাণবিক সমৃদ্ধিকরণ কর্মসূচি ত্যাগ করবে না বলে জানিয়েছেন খামেনি। দর্শক বন্ধুরা, শুনছিলেন ইরানের ধর্মীয় নেতা সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ভাষণ। ইরানের সামনে খামেনি কখনোই মাথা নত করবে না বলে এই খবরে জানা যায়। তাহলে আমেরিকার কপালে কি আছে আল্লাহ ভালো জানেন। সঙ্গে ছিলাম মেহেদী হাসান, পালস ভিস্টা নিউজ।